হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনার মূলত যে প্রোডাক্টটা দেখানোর চেষ্টা করবো এটা হচ্ছে আপনার ইনকো ব্র্যান্ডের একটা ইমপ্যাক রেঞ্জ। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইমপ্যাক রেঞ্জ। এইটার মাধ্যমে হচ্ছে বিভিন্ন গাড়ি, তাছাড়া হচ্ছে বিভিন্ন ধরনের বাইক, পিক আপের হচ্ছে আপনার নাটগুলো খুলতে এবং লাগানোর জন্য এই ইমপ্যাক রেঞ্জগুলো ব্যবহার করা হয়। এটা সম্পূর্ণ হচ্ছে ইলেকট্রিক। এটার মধ্যে আপনার কম্প্রেসর সিস্টেম হয়, কর্ডলেস হয়। কর্ডলেস সেটা ওটা ব্যাটারি চালিত, আর যেটা কম্প্রেসর সেটা হচ্ছে হাওয়া চলে। আর যেটা আমি এখন দেখাচ্ছি আপনাকে ইলেকট্রিক, এটা হচ্ছে আপনার কারেন্টে চলে। এটা দিয়ে আপনার কত পর্যন্ত নাট খুলতে পারবেন, লাগাতে পারবেন সেটা জানিয়ে দেবো আপনাদেরকে। এটা মডেল নাম্বারটা দেখিয়ে দিব। তাছাড়া আমাদের প্রতিটা মালের আপডেট প্রাইসে জানার জন্য স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাকে আপডেট প্রাইসে জানিয়ে দেওয়া হবে, কারণ প্রতিনিয়ত প্রাইসটা আপ ডাউন করে। তাই আপডেট প্রাইসে জানার জন্য যোগাযোগ করলে আপডেট প্রাইসটি ইনশাল্লাহ আপনাকে জানিয়ে দেওয়া হবে। ঢাকার মধ্যে থাকলে আপনার সরাসরি আমাদের শপে আসতে পারেন, অ্যাড্রেস স্ক্রিন দেওয়া থাকবে। আর ঢাকার বাইরে যদি আসতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন এবং হোম ডেলিভারিও নিতে পারবেন। IW10508 এটা হচ্ছে মডেল নাম্বার, দেখতে পাচ্ছেন। ওভারঅল লুকটা আপনি এই ধরনের পাবেন, দেখতে পাচ্ছেন। আমি এটা কাজ কী সেটা আগেই জানিয়ে দিচ্ছি আপনাকে। আর এছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণে হ্যান্ড টুলস এবং পাওয়ার টুলস রয়েছে। আমাদের বাকি প্রোডাক্টগুলো দেখার জন্য আমাদের ফেসবুক পেজে ভিজিট করতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। তাছাড়া এটা ডিটেলসগুলো আমি জানিয়ে দিই আপনাকে। এটা হচ্ছে একটা 1/2 ইঞ্চি টুল হোল্ডার দেওয়া আছে, এটার মধ্যে সফট গ্রিপ পাবেন আপনারা। তাছাড়া এটার ডিটেলস যদি আমি আরও জানি আপনাকে, ফরওয়ার্ড এবং রিভার্স মোড পাবেন এটার মধ্যে। আর এটার সাথে আপনার 6 পিস হচ্ছে আপনার গুটি দেওয়া আছে, 17, 18, 19, 21, 23 এবং 24 আপনার 17 থেকে 24 পর্যন্ত যে কোনো নাট খুলতে এবং লাগাতে পারবেন। এক পিস 1/2 ইঞ্চি 125 এক্সটেনশন বার দেওয়া আছে, আর এক সেট কার্বন দেওয়া আছে। এটা হচ্ছে 1050 ওয়াটের একটা মেশিন, 220 থেকে 240 ভোল্টে চলে। আরপিএম হচ্ছে 2300 পার মিনিটে। ম্যাক্সিমাম টর্ক এনএম হচ্ছে 550। আর M24 1/2 ইঞ্চি ফরওয়ার্ড এবং রিভার্স মোড দেওয়া আছে, সাথে একটা ক্যারি করার জন্য চমৎকার একটা প্লাস্টিকের বিকেজ দেওয়া আছে, যাতে যে কোনো জায়গায় আপনারা এটা ক্যারি করে নিয়ে যেতে পারেন। এটাকে সম্পূর্ণ আনবক্সিং করে দেখাবো, ভিতরে কী কী পাবেন সেটাও দেখিয়ে দেবো আপনাকে। আর মেশিনটার ওপর লুকটা কী ধরনের পাবেন সেটাও জানিয়ে দেবো। তাছাড়া আমাদের প্রতিটা প্রোডাক্ট হচ্ছে আপনার 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা। এছাড়া আমাদের কাছে টোটাল, হার্ডেন, ইয়াটো, ক্রাউন, ওয়াকিং ব্র্যান্ডের হ্যান্ড টুলস এবং পাওয়ার টুলস আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের সব থেকে কম দামে এবং রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে যে কোনো ব্র্যান্ডের হ্যান্ড টুলস এবং পাওয়ার টুলস কিনতে পারবেন আপনারা। এছাড়া আমাদের কাছে আর কোনো যদি জানা থাকে কোনো প্রোডাক্ট সম্পর্কে, সেক্ষেত্রে আপনারা কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব সেই প্রোডাক্টটা নিয়ে একটা আলাদাভাবে ভিডিও করার জন্য। এটাকে আমি আনবক্সিং করে দেখাচ্ছি, এটার মধ্যে কী কী পাচ্ছেন সেটা আপনাকে দেখানোর চেষ্টা করছি আমি। এ হচ্ছে আনবক্সিং করার পরে চমৎকার একটা বিগ কেস পাবেন, ইনকো ব্র্যান্ডিং করা রয়েছে। এটাকে যদি আমি ওপেন করে দেখাই, এটাকে ওপেন করলে আপনার প্রথমে হচ্ছে মেশিনটি পাবেন, একটা ম্যানুয়াল গাইড দেওয়া আছে, এক সেট কার্বন ব্রাশ দেওয়া আছে এটার সাথেই। আর এটা গুটি সেটগুলো দেখিয়ে দেবো। এই হচ্ছে ম্যানুয়াল গাইড, আর এক সেট দেখতে পাচ্ছেন কার্বন দেওয়া আছে, কার্বন ব্রাশ দেওয়া আছে এটার সাথেই। এ হচ্ছে মেশিনটি। এ হচ্ছে 17 থেকে আপনার হচ্ছে 24 পর্যন্ত আপনার গুটি দেওয়া আছে। এই গুটিগুলোর মাধ্যমে হচ্ছে আপনার বিভিন্ন সাইজের হচ্ছে নাট খুলতে এবং লাগাতে পারবেন। যে সময় যে নাট ওপেন করবেন সেই সাইজের হচ্ছে আপনারা হোল্ডারগুলো লাগিয়ে নেবেন, দেখতে পাচ্ছেন, গুটিগুলো লাগিয়ে নেবেন, তাহলেই হবে। 17 থেকে 24 পর্যন্ত এখানে মাত্র গুটি দেওয়া আছে, বা বিট বলতে পারেন আপনারা। এ হচ্ছে মেশিনটি বিল্ড করে এটি খুবই হেভি। আর এটার মধ্যে একটা পাঙ্খা লাগানো আছে, কুলিং সিস্টেম ইউজ করে, যাতে মেশিনটি লং টাইম ইউজ করার পর মেশিনটি গরম না হয়। আর এটা খুবই হেভি একটা মেশিন, যখন আপনার হাতে নিবেন তখন বুঝতে পারবেন এটা ওয়েটটা কেমন। খুবই হেভি একটা মেশিন, খুবই পাওয়ারফুল। যে কোনো পিক আপ, ট্রাক, তারপর হচ্ছে বাইক, গাড়ির ইজিলি আপনারা নাট খুলতে এবং লাগাতে পারবেন। 17 থেকে 24 পর্যন্ত যে কোনো নাট আপনারা ওপেন করতে পারবেন একটি মেশিনের সাহায্যে। আপনার আলাদাভাবে কম্পিউটার কিনতে গেলে 12,000 14,000 টাকা পরে, কিন্তু এই মেশিনটি তার থেকে কম দামে আপনার ইনশাল্লাহ পেয়ে যাবেন। সম্পূর্ণ দেখতে পাচ্ছেন ইন্ডাস্ট্রিয়াল। আর এটা গ্রিপটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে রাবার গ্রিপ দিয়েছি, যাতে স্মুথলি আপনি হ্যান্ডেল করতে পারেন এটাকে। ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন কুলিং সিস্টেম ইউজ করা হয়েছে, ভিতরে একটা ফ্যান দেওয়া আছে, যাতে সারাক্ষণই ফ্যানের বাতাসে মেশিনটি ঠান্ডা থাকে। তাছাড়া বিল করে এটা আমি যেটা বললাম, সামনের আপার সাইডটা সম্পূর্ণ হচ্ছে লোহার। আর এখানে সুইচ দেওয়া আছে, ফরওয়ার্ড এবং রিভার্স অপশন আপনারা পেয়ে যাবেন। আজকে পর্যন্তই দেখাবেন নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।